হ্যালো ফ্রেন্ডস, এটা আমার ফার্স্ট ব্লগ। আশা করি যদি তোমাদের আমার ব্লগটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। চলো দেখে নিই তাহলে আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমি বেরিয়ে পড়েছি ইকো পার্কের 6 নম্বর গেটের ডিয়ার পার্কের উদ্দেশ্যে। এই পার্কের ভেতরে একটা ক্যাফে আছে, খুব সুন্দর, প্রকৃতির খুব কাছে, নেচার্স ক্যাফে বলে। চলো তবে গিয়ে আমরা ঘুরে দেখে নিই ক্যাফেটি কেমন। এখানে আমি অর্ডার করেছিলাম চিজ গার্লিক ব্রেড, আর সাথে অর্ডার করেছিলাম মিক্স সস উইথ চিকেন পাস্তা। খাবারগুলো সত্যি খুব টেস্টি ছিল, খুবই ভালো ছিল, আর খাবারের কোয়ান্টিটিও বেশ ভালোই ছিল, রিজনেবলও, এমন কিছু বেশি প্রাইসও নয়। আর বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ টেবিলে পাস্তা পুরো রেডি। পাস্তাটি দেখতে যেরকম সুন্দর, খেতেও অসাধারণ। আমি তো তোমাদেরকে অবশ্যই সাজেস্ট করব এসে তোমরা একবার পারলে পাস্তাটি ট্রাই করে দেখতে পারো। আমার তো খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। পাস্তাটি খুব গরম ছিল, ওই কারণে এখানে আমার এক্সপ্রেশনটা এরকম এসছে, আর খুব টেস্টিও ছিল। এবার আমাদের বাড়ি ফেরার পালা। ঘুরে দেখলাম, আমার তো খুব ভালো লাগলো ঘুরে। তোমরা আসলে তোমাদেরও অবশ্যই খুব ভালো লাগবে। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, সাথে থেকো তোমরা। ক্যাফেটিতে ঘুরে আমার তো বেশ ভালোই লাগলো। আশা করি তোমরাও যদি ক্যাফেটিতে আসো তোমাদেরও খুব ভালোই লাগবে। কলকাতা শহরের খুবই কাছে নিউটাউন রাজারহাটে ক্যাফেটি আছে। তোমরা অবশ্যই এসে ঘুরে জানিও আমাকে কমেন্ট করে তোমাদের কেমন লাগলো ক্যাফেটিটি। আর নেক্সট ভিডিওর জন্য বেল আইকনটি অবশ্যই তোমরা প্রেস করে রেখো।